হেই গাইজ, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল। অ্যান্ড আজকে আমাদের সাইকেলের একটু খুঁটিনাটি কাজ করাইছি, যেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। আর ভিডিওটি পুরা দেখলেই বুঝতে পারবেন যে আমরা আমাদের সাইকেলে কি কাজ করাইছি। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। গাই সাইকেলটার উপর মামা বসে আছে, কারণ মামা সাইকেলটা চালাবে তো তাই। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় বসবো আর মামা সাইকেল চালাবে। কেরিয়ার লাগানোর আগে কেমন দেখাতো। গাই সেই জায়গায় বেশি সময় থাকা যাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সাইকেলে বসে পড়েছি আর সাইকেল চালাচ্ছে মামা। আর এইটা হলো নূরজাহান রোড। আর গাইজ, হ্যাঁ, সবাইকে রমজান মোবারক। এই দিনটি ছিল রমজান মাসের দ্বিতীয় দিন, মানে 2 রোজার সময় আমরা গিয়েছিলাম সাইকেল ঠিক করাতে। আর দেখতে পাচ্ছেন যারা রাস্তাটা কি ক্লিন। আর রমজান মাসে গাড়ি ঘোড়ার জ্যাম অনেক। আর এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন যে ইফতার বিক্রি করছে। যে রমজান মাস এলেই এইসবের দোকান অনেক বেড়ে যায় রাস্তাঘাটে। এই যে এই পাশে আরও একটা দেখতে পাচ্ছেন। আর গাইজ, চলে এলাম এই যে মেন রোডে। আর কিছু দূর সামনেই সাইকেলের দোকান, যেটায় আমরা যাব এবং গিয়ে সাইকেলটা কাজ করাবে কিছু। আর এইটাই প্রথমত গিয়েছিলাম, কিন্তু এটা যাবতীয় জিনিসপত্র না থাকার কারণে এই দোকানটায় আমরা কাজ করাইনি। তারপরে কিছু দূর সামনে যেয়ে দেখি আরেকটা সাইকেলের দোকান। সেই সাইকেলের দোকানে আমরা কিছু কাজ করাই। এখানে দেখতে পাচ্ছেন ভাইরা ভালো করে নাট যা আছে সব কিছু ভালো করে টাইট দিচ্ছে, যাতে নড়াচড়া না করে। আর একটা কথা বলে নিতে চাই সবাইকে, যে এই কেরিয়ারটি ছিল অ্যালুমিনিয়ামের। আর এই কেরিয়ারটি কিনে অনেক ঠকা খেয়েছি আমার নিজের মতে। কারণ এই কেরিয়ারটি কেনার পর মামা সাইকেল চালাতেছিল আর আমি পিছিয়ে বসে দেখি যে অনেক নড়াচড়া করতেছিল। আর আপনারা যদি কেউ কেরিয়ার কিনতে চান, তাহলে দয়া করে অ্যালুমিনিয়ামের কেরিয়ার না কিনে লোহারটি কিনবেন, কারণ লোহারটি অনেক ভালো পড়ে, নড়াচড়া করে না, এটি অনেক মজবুত। আর গাইজ, আপনারা যদি সাইকেল কিনতে চান, তাহলে আমি বলবো যে ভ্যালুর সাইকেলটাই কিনবেন, কারণ ভ্যালুর সাইকেল অনেক লং লাস্টিং করে। আমাদের সাইকেল এটি সাইকেলটি কিনেছিল 2016 সালে, আর এখন কি চলে 2024, মানে 7 বছর আমাদের সার্ভিস দিছে। এখনও সাইকেলটা অনেক ভালো। আর আপনারা যদি ভালো সাইকেল কিনতে চান যে অনেক লং লাস্টিং করবে, তাহলে আমি বলবো ভেলোসি সেরা। আর গায়ে সেই জায়গায় দেখতে পাচ্ছেন যে আমাদের কেরিয়ার বসানো প্রায় শেষের দিকে। বাইরে একটু নাট টাইট দিতেছে। আর এই যে লাল জিনিসটা দেখতে পাচ্ছেন, এটার নাম আসলে কি, যারা জানেন কমেন্টে লিখে জানাবেন, আমি নামটা ভুলে গেছি। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন স্টিয়ারিংয়ের খুলে কিছু একটা করবে মনে হয়। আর নাটমাট যা আছে সব টাইট দিতেছে। আর এখন স্টিয়ারিংটা খুলে ভিতরে কিছু একটা ময়লা জমছে নাকি কি সমস্যা হয়েছে এটা দেখার চেষ্টা করবে ওরা। আর এই স্টিয়ারিংটা অনেক নড়াচড়া করতো, যার জন্য স্টিয়ারিংটা খুলে তারা দেখবে ভিতরে কি সমস্যা হয়েছিল। এই যে খুলে ফেলছে স্টিয়ারিং। আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম স্টিয়ারিং খোলা দেখে। তারপরে বুঝি যে না, এটা লাভই হয়েছে, আমাদের অনেক উপকারী হয়েছে এই স্টিয়ারিংটা খুলে। অনেক নড়াচড়া করতে, এই যে দেখতে পাচ্ছেন কি ময়লা জং ধরে গেছে। আর এই যে ইফতারের সময় প্রায় হয়ে গেছে, রাস্তাঘাট অনেক জ্যাম। এই পাশে দেখতে পাচ্ছেন একটা ইফতারের দোকান। আর ইফতারের সময় প্রায় হয়ে গেছিলো, আজান দিতে আর 10 কি 15 মিনিট বাকি ছিল। তাই এই ভাইয়েরা হুড়াতাড়া করে কাজ করতেছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় শেষের দিকে। আর এখন এই জায়গায় দেখতে পাচ্ছেন যে অয়েল দিতেছে একটু উপরে আর নিচে, যাতে স্মুথলি স্টিয়ারিংটা ঘোরানো যায় আর তেমন নড়াচড়া না করে। আর জায়গা হাতুড়া দিয়ে বাড়িটারি দিয়ে সব কিছু ঠিক করে ফেলে।
গাইজ এখন অনেক সময় বাড়ি দেওয়ার পর স্টিয়ারিংটা আবার লাগাবে। এখন একটু ভালোভাবে পরিষ্কার করে নিল, ভিতরটা বিয়ারিং দিল, এখন স্টিয়ারিংটা লাগাবে। লাগানোর পর 2-3টা বাড়ি দিল হাতুড়ে দিয়ে। আর হ্যাঁ, এই যে এইটুকু কাজ করাইতে আমাদের খরচ পড়েছিল প্রায় 2,000 টাকার মতো। আর 2,000 টাকার কাজ করাইয়া আমার সাইকেলটা অনেক স্মুথ লাগতেছিল, আগের থেকে অনেক আরাম লাগতেছিল চালাতে। দেখতে পাচ্ছেন এখন সাইকেলটির নতুন চেহারা। মানে সাইকেলটি আমাকে মূলত সবচেয়ে ভালো লেগেছে কেরিয়ারটি লেগে আর কি। সাইকেলের চেহারাটা এখন অনেক একটু সুন্দর দেখা যাচ্ছে আর কি। আর অনেক নড়াচড়া করতে হয় সাইকেলটি, অনেক কেরিয়ারটা অনেক নড়াচড়া করতো, বসলে ভয় লাগতো। আর যে এটা পা রাখে বসে, আর একটা স্ট্যান্ড কিনেছি কেরিয়ার আর বসার পা রাখার যে এই জিনিসটা, এই 3টা জিনিসেরই খরচ পড়ছে প্রায় 2,000 টাকার বেশি মনে একটু। আর যারা কেরিয়ার লাগাবেন দয়া করে এই কেরিয়ারটি লাগাবেন না, অনেক নড়াচড়া করে, প্লাস ভয় লাগে কেরিয়ারতে বসলে। আর এই যে দেখতে পাচ্ছেন কাজ করানোর পর সাইকেলটির পুরো চেহারা। এই ছিল আজকের এই ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুন্দর চরচরা মরমরা হাত দিয়ে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আমাদের। তো বিদায় বন্ধুরা।